is bound for Uttara North. Next station is Shaurabari. ওই কি করে দেখতেছ মেলা দেখতে না দেখছ কেন বুঝছো Doors will open on the left. Please mind the gap. মিনিট লাগে দেখেন দাঁড়া দাঁড়া রবি ভিডিও করতেছ আরে এদিকে ভিডিও করে এদিকে আমি এই যে বাইরে দাঁড়ানো জানলা দিয়ে আছে ভিডিও কর আমাদের ভিডিও কর ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম কাজীপাড়া। ওইখানে এক মিনিট উত্তরা নর্থ। নেক্সট স্টেশন ইজ কাজীপাড়া। না 10 টাকা না 20 টাকা ছবি দিলাম কাজীপাড়া কাট বন্ধু দেখাও 10 টাকা না 20 টাকা আছে তো কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। বাম দিক কোন আমি এদিকে বাম দিকে এদিকে দেখতে বজায় রাখুন। কাজীপাড়া। আর এক মিনিট লাগবে আমাদের 10 টাকা এক মিনিট আর Please mind the gap. এই যে আমার বাম দিকে নেই পায়ের হাতে লাগিয়ে করা যায় আয় মা খুলে লাইছি পড়ে যাবি করে না কেউ নামবে নাকি দয়া করে দরজা কেউ নামবে না আগে বারো তাড়াতাড়ি নাই দেখছো শুনছে আমার কথা ক্যামেরা আছে কিন্তু ভিতরে কি হইছে তুমি তো সরকারি রোড সমস্যা না মিরপুরে নাম আমরা উত্তরাঞ্চলে যাই না আমি না আর না যাবো না সমস্যা আছে দেখলে পর আমি তোকে বলে আমি চিন না ভাই এই মাফ করে দেন এই আবার ঢুকে কম এই ভাই চিন নাই এই আমরা ভুলে গেছি ভাই বুঝি নাই এই শালা রই মানে দেবো ভিতরে হ্যাঁ ঠিক আছে পানি ভিতরে বের হবো ও এই যে জরুরি বের করো এই রবি আমরা আবার উঠি উঠছে চলে যাও ইদি বেরোয় আমি আমার কথা বলি রবি মনে কর গেলাম দেখুন কি আর কোথায় যা না তুমি কি গো আমরা উত্তর আঞ্চলিক আমি ওখানে কষ্ট আরেকটা আসছে না কিরণ এখন তাই ফেসবুকে সাজিয়ে দেবো আমি মেট্রো সবগুলো ভাড়া দিস ঠিক আছে হোয়াটসঅ্যাপে দিচ্ছি আমার যাবো কোন দিক দিয়া ওদিক দিয়া ঘুরা জমা দিয়ে দেবে নাকি হ্যাঁ জমা দিয়ে দেবে আমাদের কাজ শেষ দাঁড়া একটা যাই লোক যান যাও
নামবি না আবার যাবি উঠবি হোয়াটসঅ্যাপ কোন নাম্বার হোয়াটসঅ্যাপ আসতে তো এত এত আলি কেন উপরে তো উঠতে হয় এত আলি কে এনা যে এই ব্রো কত মিনিট বলবো আসে 8 মিনিট করে 3 মিনিট করে এই আগার গান হ্যাঁ আগার গা তো দিবা খুব ভালো কাজ করছো কাজা চাপ দেয় এখন ঢাকা এলাম ট্রেনটির গন্তব্যস্থল সেটা কইছে